হ্যালো বন্ধুরা, আমরা আরেকটা নতুন এটা কিভাবে ফিটিং করতে হয় আর আগে একটা করছি, রোলার কীভাবে লাগাইছি দেখাইছি। এখন আমরা দেখাবো এটা কীভাবে ফিটিং করতে হয়। দেখতে থাকুন ভিডিওটা। আর একটা খুলে বেয়ারিং কীভাবে আর্মিচারে কীভাবে লাগাইতে হয় ভিডিও বানাইছি দেখাচ্ছি। এখন আমরা ফিটিং করতেছি, এটা ফিটিং করে চালায় দেখাবো আসলে ফ্যানটা কি ঘুরে কিনা। হ্যাঁ, ফিটিং কীভাবে করতে হয় দেখাচ্ছি। এই যে আর আগে আমরা মার্ক করে নিয়েছিলাম, এই মার্ক করে নিয়েছিলাম, এই মার্ক আমরা লাগানো হচ্ছে। এখন স্ক্রু লাগবে, একটা লম্বা একটা স্ক্রু নিয়ে নেবেন 10 নম্বর। তারপরে টোকা দিবেন, হালকা হালকা টোকা দিবেন যাতে বড়িটা না ভাঙে। এই যে আমাদের কাজ কমপ্লিট। এখন আমরা লাগাবো, নাট লাগাবো। আর আগে তো হিটটা খুলছি, এখন হিট দ্বারা খুলি নেই। এখন আমরা নাট লাগানো হচ্ছে। দেখুন নাট লাগানো কমপ্লিট। ক্লিয়ার আছে কিনা দেখতেছি, এই তো ক্লিয়ার, বুঝছেন? একদম ক্লিয়ার, কোনো বাধাগুজি নাই, আর্মিচারের সমস্যা নাই। আর যদি এরকম ফাইট না করার পরে যদি কাজ না করে, তারপরে তো আপনারা লেজে নিয়ে ফ্যানের রোলারটা করতে পারবেন, মাল ধরাইয়া কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন টাইট দেওয়া হয়েছে, এখন আমরা ক্যাপাসিটার লাগাবো। ক্যাপাসিটার দিলেই ক্যাপাসিটার ভালো আছে কিনা চেক করতে হবে। ভালো না ক্যাপাসিটার, ভালো আছে। এখানে ক্যাপাসিটার কোথায়? চালু করছো? এখন আমরা ক্যাপাসিটার লাগায় চেক দেবো ফ্যানটা ঘোরা কিনা। লাইটটা একটু কম, এনতে তো আলো আয় না, এটার যাতে তলো দেখতে। Karen nene ki. হ্যাঁ, Pensar usta. এটা তো ভালো না ক্যাপাসিটার। Ha? হ্যাঁ, Pensar? কারণ নাই। আমাদের ক্যাপাসিটারটা ভালো না, তাই ফ্যানটা ঘুরছে না। এটা তো দেন, এটা দাদা, আর একটা ক্যাপাসিটার। এটা এই বেটারটা Era amar capacita. সেকটা থই দিব আপনারটা। Amata bala. কত কর না, ক্যাপাসিটার ভালো আছে।
আমরা চেক দিব। কিন্তু রাংটা লাগাইতে হবে, ঠিক আছে? আমরা রাং লাগাই চেক দিতেছি ভিডিওটা বানানোর জন্য, পরে আমরা রাং দিয়ে লাগাবো। তো এখন আমরা চেক দিব, উল্টা করে না ভালো করে দেখাচ্ছি, দেখেন। হ্যাঁ, ঠিক আছে, এটা আরেকটা করবো। এখন আমরা ঘোরা দেখাবো কিভাবে ঘুরে ফেলবা। দেখুন বন্ধুরা, এই যে আমি করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। নতুন নতুন আবার ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? দেখছেন আমি যেটা সমস্যা আমাদের সমাধান হয়ে গেছে, দেখছেন? সুন্দর করতে একদম নতুন মতো হয়ে গেছে কাজ। আমারটা দেখ, আমারটা দেখ। এই, এই যে এটা আমারটা এভাবে দেখ। থাক, আর আমার ক্যামেরা এভাবে তো খুলে থাক, দাও। নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে রাখবেন, শেয়ার করে রাখবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন আবার ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।